এদিকে হচ্ছে রেসিপির ছবি আর পিছনে হচ্ছে ইনগ্রিডিয়েন্টস রেসিপি লিস্ট। সো আর একটা দুইটা না, অনেকগুলি। মানে ওকে, যেটা কমপ্লেন করতে হয় যে এটা হ্যাঁ ট্র্যাডিশন হয়ে গেছে কমপ্লেন, আমি ওরা কমপ্লেন করবো, আমি করবো যে তুই এত টাইম দিছিস আমার গিফট বানাইতে। অ্যামেজিং ওরিয়েন্টাল। সো হ্যাঁ, এটা একটা গিফট ক্যালেন্ডার, এটা একটা ক্যালেন্ডার। আর পিছনে কিছু লেখারও এইটু আছে, যাই হোক আমি এটা পরে দেখবো, সাইড করি। আর সাথে হচ্ছে এই দোকানের অনেকগুলি রেসিপিস। আর অনেকগুলি ক্যান দেখতে পাইতেছে আমি, অনেকগুলি কৌটা। ক্রসো চিপস, এটা হচ্ছে আলু কি বানানা কলা, আমি বাংলাও ভুলে যাই মাঝে মাঝে, কি অবস্থা, ল্যাঙ্গুয়েজে পেস খাওয়া যায়। কলার চিপস, বাদাম টাদামের মতো কিছু দেখা যাইতেছে, স্ন্যাক্স সাম কাইন্ড অফ। দেন দিস ইজ ফিশ সস। ম্যাক্সিমাম হলো রান্নার মুন্নার জিনিস আনছে, রান্নার রেসিপি, রান্নার জিনিস। কোনো এমনি কোনো ইটু দিত গিফটের আইটেম বা পারফিউম টুরফিউম ওরকম ইউজ করার মতো, ওইগুলি দিত। সব রান্না, আমি খালি কি রান্নাই করবো। মানে এইদিকে রেস্টুরেন্টে কি মানে শেফ কি হইছি এখন, একদম মানে আমার লাইফটাই যেমন শেফই রয়ে গেছে। সব রান্নার জিনিস দিছে এবেটায় সব রান্নার জিনিস দিছে। তো এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে স্যুপ। কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আর আছে না, 5টা স্যুপের বেস আর কি। মানে এগুলোর উপর আমি ইনগ্রিডিয়েন্ট দিতে পারবো, ইনগ্রিডিয়েন্ট দিয়ে স্যুপ বানাবো, এটা হলো স্যুপ বেস। সো এটা হচ্ছে কি হট অ্যান্ড স্পাইসি সিচুয়ান স্টাইল। তারপর টমিয়াম স্যুপ বেস, টমিয়াম। তারপরে হচ্ছে সি ফুড হটপট, তারপরে হচ্ছে ফিশ সিলান্ট্রো হটপট, তারপর হচ্ছে উমামি মাশরুম। এইটা কি? তাবাস্কো। মানে এগুলি সব আমি ফ্রিতে রেস্টুরেন্টে পাবো, এগুলি আমার গিফট দিয়ে লাভ কি? এগুলি আমি রেস্টুরেন্টে কাজ করি, আর রেস্টুরেন্টে এই মহিলায় বেকিং পাউডার 10 কেজি কিনে, এরকম মানে সব কিছু অনেক ওই যে হোলসেলে কিনে আর বেশি বেশি কিনে, যে সব ডিসকাউন্ট পাই ইচ্ছা মতো কিনে, হ্যাঁ যারা হার জায়গা পায় না। সো এটা হচ্ছে হট সস, এদিকে আমার অভাব নাই।